এক জঙ্গলে এক সাদা পাখি থাকতো। তার নাম ছিল রনি। সে ছিল খুবই শান্ত ও সরল প্রকৃতির। সে জঙ্গলে ঘুরে বেড়াতো এবং যা পেত তাই খেয়ে দিন কাটাতো। সেই একই জঙ্গলে একটি কালো পাখি থাকতো। তার নাম ছিল রূপা। সবাই রূপার গায়ের কালো রং দেখে তার থেকে এড়িয়ে চলতো, তাই রূপা একাই থাকতো। একদিন রনি দেখলো রূপা জঙ্গলে বসে একা একা কাঁদছে। রূপার কান্না সহ্য করতে না পেরে রনি রূপার কাছে গেল আর তাকে জিজ্ঞাসা করলো, তুমি এই জঙ্গলে একা একা বসে কাঁদছো কেন? আমার গায়ের কালো রং দেখে কেউ আমার সাথে বন্ধুত্ব করতে চায় না। সবাই বলে আমি নাকি অপয়া। গায়ের কালো রং দেখে কাউকে বিচার করা ঠিক নয়। তোমার মনটাই আসল। রনির কথাগুলো রূপার অন্তরে জমিয়ে থাকা সব কষ্টগুলোকে এক নিমেষে ভুলিয়ে দিল। তুমি সত্যিই খুব ভালো। আচ্ছা, তোমার নাম কি? আমার নাম রনি। আর তোমার নাম? আমার নাম রূপা। তুমি আমার বন্ধু হবে? হ্যাঁ, অবশ্যই। সেদিন থেকে রূপা আর রনির বন্ধুত্ব শুরু হয়ে গেল। তারা একসঙ্গে আকাশে উড়ে বেড়াতো, জঙ্গলে খাবার খুঁজতো, একসাথে বসে অনেকক্ষণ গল্প করত। এইভাবে ধীরে ধীরে তাদের বন্ধুত্ব প্রেমে বদলে গেল। রূপা আর রনির বন্ধুত্ব দেখে জঙ্গলের সব পাখিরা তাদের নিয়ে হাসাহাসি করত। আরে দেখো দেখো, সাদা আর কালো একসাথে বসে আছে। এরা আবার নাকি শুনছি প্রেম করছে। আচ্ছা, এদের ছানা হলে কেমন হবে বলো তো? সাদা কালো। সেই তো দেখছি, সাদা পাখির কি আর সাদা সঙ্গে জুটলো না। আচ্ছা আচ্ছা, এদের ছানা হলে কেমন হবে বলো তো? সাদা কালো টিভি। কালো পাখিটারও দেখো কি সাহস, বামন হয়ে চাঁদে হাত বাড়ানো। নিজে তো অপয়া, আবার সাদা পাখিরও বিপদ ঘটিয়ে বসবে একদিন। কালো পাখিরও কি সাহস বলিহারি, বামন হয়ে চাঁদে হাত বাড়ানো। নিজে তো অপয়া, আবার সাদা পাখিরও একদিন বিপদ ঘটিয়ে বসবে। এদের দেখে তো আমার হাসতে হাসতে ডানাগুলোই ব্যথা হয়ে যাচ্ছে। জঙ্গলের পাখিদের ওইসব কথা শুনে রূপার মনে কষ্ট হলেও রনির ভালোবাসার ছোঁয়ায় রূপার মনের সব কষ্ট দূর হয়ে যেত। রনির কথা শুনে রূপার ভালোবাসা যেন আরও বেড়ে উঠল। কিছুদিন পরে ওই জঙ্গলে এক ভয়ানক ঝড় হলো। ঝড়ে রনি গাছ থেকে পড়ে আহত হলো। রূপা নিজের প্রাণের কথা না ভেবে রনিকে বাঁচানোর জন্য তার কাছে ছুটে গেল। রূপা, তুমি নিজেকে রক্ষা করো, এখান থেকে চলে যাও। তুমি আমার কথা ভেবো না, তুমি নিজেকে বাঁচাও। তুমি নিজে বাঁচলে আমি বাঁচবো। না রনি না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। তুমি না থাকলে যে তোমার রূপাও থাকবে না। অনেক কষ্ট বাধা পেরিয়ে রূপা রনিকে একটি নিরাপদ জায়গায় নিয়ে এলো। তুমি অপয়া নাও, তুমি লক্ষ্মী। তুমি না থাকলে যে আজকে আমার প্রাণটাও থাকতো না রূপা। আমি ভালোবেসে ভুল করিনি, সত্যিকারের আমি ভালোবেসেছি। সেদিন সব জঙ্গলের পাখি বুঝতে পারলো যে ভালোবাসার কোনো রং হয় না। সাদা আর কালো রং মিলেই হতে পারে এক সুন্দর প্রেমের গল্প। এরপর রনি ও রূপা সুখে শান্তিতে একসাথে দিন কাটাতে থাকে।